টাইপিং করতে বোরিং হয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ওয়েবসাইট কিন্তু ট্রাই করতে পারেন। এই ওয়েবসাইটটিতে বেশ আ জনপ্রিয় একটি ওয়েবসাইট, সেটা হলো গেমিং টাইপিং টেস্ট। যেটা আপনি গেম খেলতে যে টাইপিং এর গতিটা আরেকটু বাড়াতে পারবেন। কিভাবে গেম খেলবেন সেই প্রসেসটা আমি দেখাচ্ছি। প্রথমত আপনি চলে যাবেন। এই ওয়েবসাইটে যখন ওপেন করবেন, সেখানে কিন্তু আপনি গেম দেখতে পাবেন। এখন আপনি যেকোনো একটা গেম সিলেক্ট করেন। যেমন আমি গেমটা এই গেমটা আমি সিলেক্ট করছি। গেমটা যখন আমি সিলেক্ট করছি, দেখেন এখানে কিন্তু ২ টো গেম দেখাচ্ছে। একটি হলো বোট রেস, আরেকটা হলো কার রেস যেটা বলতেছি। আরেকটা বোট রেসটা আমি একটু ট্রাই করে দেখি। আমি ইতিমধ্যে বেশ এটা নিয়ে টাইপিং টেস্ট করেছি, বাট ভালোই পারফরম্যান্স দিচ্ছে আমার কাছে মনে হচ্ছে। আপনি কিন্তু ট্রাই করে দিতে পারেন। এখানে আমি স্টার্ট এ ক্লিক করছি। স্টার্ট ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার দেখাচ্ছে রিড আ ঠিক আছে? টাইপিং টেস্ট করা যাচ্ছে। দেখেন অলরেডি কিন্তু আমার এই যে নৌকাটা কিন্তু পড়তে কিন্তু সামনের দিকেই যাচ্ছে।